সকাল হলেই শুরু হয় চেনা একঘেয়ে রুটিন। ঝাড়ু দেওয়া, ঘর মোছা, চায়ের কাপ ধোয়া আর দুপুরে রান্নার তোড়জোড়। অনেকেই এগুলোকে বলি বাসি কাজ বা খাটুনি ভাবেন, কিন্তু একটু গভীরভাবে ভাবলে দেখা যায় এই ছোট ছোট কাজগুলোর মধ্যেই লুকিয়ে থাকে একটি আস্ত পরিবারের সুস্থতা, শৃঙ্খলা আর ভালোবাসা। সংসারের বাসি কাজগুলো কোনো পারিশ্রমিক পায় না সত্যি, কিন্তু এর মাধ্যমে একটা বাড়ি ঘর হয়ে ওঠে। বিছানা গোছানো থেকে শুরু করে রাতের বাসন মাজা, এই কাজগুলো একঘেয়ে লাগলেও এর মধ্যে লুকিয়ে থাকে একটা পরিবারের সুরক্ষার দায়িত্ব। আর আমরা হাউসওয়াইফরাই পারি সেই সুরক্ষার দায়িত্বটা ভালোবেসে পালন করতে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বেবি ক্রিয়েটস চ্যানেলের একটা বৃষ্টি ভেজা সকালে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এই মুহূর্তে যে সমস্ত পুরানো এবং নতুন বন্ধুরা আমার এই ব্লগটা দেখছো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আজকের দিনটা ছিল বুধবার, আর এখন ঘড়িতে বাজে ভোর 5:15। সকালবেলার স্নান সেরে চলে এসেছি ছাদে। আর দেখো, কদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে। আমাদের এখানেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তবে কাল রাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকাল থেকে একটু হলেও বৃষ্টিটা কমেছে। তবে দেখো, একটানা বৃষ্টি হলে একটু অসুবিধাই হয়, কিন্তু আমার মতো যারা প্রকৃতিপ্রেমী আছো তারা কিন্তু দেখবে একটু খেয়াল করে, এই বর্ষাকালে কিন্তু গাছগুলোকে দেখে যেন মনে হয় ওরা প্রাণ ফিরে পেয়েছে। আর দেখো, আমার এমনিতে একটানা বৃষ্টি ভালো লাগে না, কিন্তু এই গাছগুলোকে দেখেই ভালো লাগে। তো চলো বন্ধুরা, এরই মধ্যে গাছের ফুলগুলো তুলে নিয়ে পুজো করে নিলাম। আজ থেকে যেন অনুরাগের 8টা থেকে স্কুল, আর সেই কারণেই আমি পুজোটাই আগে করে নিলাম, তারপর নিচে এলাম। ওদিকে দেখো, অনুরাগের টিফিনে আজকে চাউমিন করে দিলাম। ও কাল রাতে বলেছিল মা চাউমিন খাবো, তবে যেন চাউমিনটাও টিফিনে খুব একটা নিয়ে যেতে চায় না, কারণ ও একটু গরম গরম ভালোবাসে, আর টিফিনে নিয়ে গেলে ঠান্ডা হয়ে যায়, তো সেই কারণেই ও নিয়ে যেতে চায় না। চাউমিনটা আমি খুব একটা ওকে দিই না, হয়তো 2 সপ্তাহ অন্তর একদিন দিই। তো চলে বন্ধুরা, প্রথমে আমি পুজো করে নিচে নেমে এলাম, আর তারপরে এসে প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ অনুরাগ তো 8টা থেকে স্কুল, তো সেই কারণে ভাতটাই বসিয়ে দিয়েছিলাম। তারপর শাকটা সেদ্ধ করে তারপর অনুরাগের জন্য চাউমিনটা রেডি করে দিয়েছিলাম। তবে জানো বন্ধুরা, অনুরাগের টিফিনটা রেডি করার পর ওকে একবার পড়াতেও বসিয়ে দিয়েছিলাম, কারণ পড়াতে না বসালে এখন ওর এক্সাম চলছে, তো সেই কারণে একবার সকালে পড়াতে বসাতে হয়েছিল। তারপর অনুরাগের স্কুল যাওয়ার পর অনুরাগের বাবা আর আমি চা খেয়ে নিলাম, আর তারপর কুমড়ো তরকারিটা করে নিলাম। কুমড়ো তরকারিটাতে আজকে জানো মূলো দিয়েছি। মূলো দিয়ে রান্না করলে কুমড়ো তরকারি খেতে বেশ ভালো লাগে, তো অল্প মূলো মিশিয়ে দিয়েছিলাম, আর অল্প আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর লবণ হলুদ তো লাগবেই। তো ওদিকে দেখো, অনুরাগের বাবা আজকে পমফ্রেট মাছ নিয়ে এসেছে, তো অনুরাগের তো ভীষণ আনন্দ হবে। ও এখনও তো দেখেনি, তো এলে খুব আনন্দ হবে। তো ওকে পমফ্রেট মাছের পাতুরি করে দেবো, ও যেহেতু পাতুরি খেতে ভালোবাসে। আর ওই পমফ্রেট মাছটাই ও বেশ ভালো খায়, তবে যেন ওই ভেটকি মাছের কাটলেটটাও খেতে বেশ ভালোবাসে, বাকি আর কোনো মাছই ও খেতে চায় না। তো চলো বন্ধুরা, অনুরাগের জন্য পাতুরি করে দিলাম, আর আমাদের জন্য পমফ্রেট মাছের ঝাল করব। দেখো বন্ধুরা, এই পমফ্রেট মাছের ঝালে অল্প কড়াইয়ে সর্ষের তেল দিয়ে সামান্য 5 ফোড়ন দিলাম, আর তারপর অল্প পেঁয়াজ কুচি দিয়েছিলাম, অল্প টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর সামান্য সর্ষে বাটা দিয়েছি। আর ওইদিকে দেখো, পমফ্রেট মাছের ঝালটা ফুটতে দিয়ে এসে তারপরে আমি বাসনগুলো ধুয়ে নিলাম। যতগুলো বাসন হয়েছিল আস্তে আস্তে ধুয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, এইভাবে না কাজগুলো গোছালে আমাদের মতো একা সংসারে খুবই অসুবিধা হয়। চলো বন্ধুরা, ওইদিকে পমফ্রেট মাছের ঝালটা হয়ে গেছে, তো অল্প চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য, আর অল্প সামান্য পরিমাণ কাগজির রস দিয়ে দিলাম। আর এই দেখো, আজকে যেগুলো রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। শাক ভাজা করেছি, কুমড়ো তরকারি করেছি, আর অল্প আলু সেদ্ধ করেছি, আর এই যে অনুরাগের জন্য পাতুরি করেছি, আর এই যে সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল করেছি। আর ওইদিকে দেখো, অনুরাগের জন্য অল্প ডাল করে নিলাম, কারণ ডাল ছাড়া তো খেতেই পারবে না, তো ডালটা ওর প্রতিদিনই চাই। তো চলো বন্ধুরা, ওইদিকে অনুরাগের বাবা অফিস যাবে, তো সেই কারণে অনুরাগের বাবাকে ভাত দিয়ে দিলাম। আর দেখো, এইভাবে সাজিয়ে ভাত দিলে না ও ভীষণ পছন্দ করে, তো সেই কারণে একটু সাজিয়ে ভাতটা দিলাম। আর ওইদিকে দেখো, অনুরাগের বাবাকেও টিফিনে আজকে চাউমিনই করে দিয়েছিলাম, কারণ অনুরাগেরটা দিইনি, অনুরাগেরটা অল্প ছিল, ওটা আমি জলখাবারে খেয়ে নেবো। কিন্তু দেখো, অনুরাগের তো অনেক সকালে টিফিন করি, ওইদিকে অনুরাগের বাবা টিফিন খাবে প্রায় 2:30-3টে, তো সেটা তো খারাপ হয়ে যেতে পারে, তো সেই কারণে ওকে আমি আলাদা করে দিয়েছিলাম। আর অনুরাগে যেটা ছিল ওটা আমি 10টার সময় খেয়ে নেবো খাবারে। আর এই দেখো, ওইদিকে অনুরাগের বাবা অফিস যাওয়ার পর আমি গ্যাসটা ভালো করে মুছে নিলাম, তারপরে উপরে চলে এলাম। উপরে রুমটা একটু গুছিয়ে নেব, তার সাথে বিছানাটাও তো তোলা হয়নি, তো বিছানাটা তুলে রুমটা ভালো করে গুছিয়ে নেব।
তবে চলো বন্ধুরা, এবারে তোমাদের একে একে কমেন্টগুলো পড়ে নিই। আর গত ভিডিও সকালের এই পবিত্র অভ্যাসগুলি আমাকে সারাদিনে ভালো থাকার শক্তি যোগায় ভিডিওটাতে ইন্ডিয়ান ব্লগার শিবানিদি কমেন্ট করেছেন, ভিডিওটা খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদি, এইভাবেই পাশে থেকে। এক আকাশ স্বপ্ন থেকে বোন কমেন্ট করেছেন, গাছে কত ফুল, কি ভালো লাগছে, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ বোন, এইভাবেই পাশে থেকো। সত্যি গো, ছাদে যখন ওই ফুলগুলো দেখি তখন মনে হয় আরও নতুন গাছ লাগাই। ওদিকে সহজ রান্নাঘরে রান্নাবান্না থেকে এক দিদি কমেন্ট করেছেন, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদি, এভাবেই পাশে থেকো। তোমরা একটা জিনিস লক্ষ্য করলে নাকি জানি না, আমাদের রুমের মধ্যে যে ড্রেসিং টেবিলটা ছিল সেটা কিন্তু সরিয়ে দিয়েছি মানে আমার বরই সরিয়ে দিয়েছে ওটাকে, আর তার পরিবর্তে ওখানে একটা স্নেক প্লান্ট রেখে দিয়েছে। তো গাছের জন্য আলাদা কোনো স্ট্যান্ড এখনও আনা হয়নি, তো একটা কাজুর জার ছিল, তো আমার বর সেইটার ওপরেই গাছটা রেখেছে, আর দেখতে কিন্তু সুন্দরই লাগছে, যেহেতু কাজুর জারটার সাথে গাছের যে টবের যে কালারটা সেটা কিন্তু ভালো ম্যাচ করছে, তো সেই কারণেই ভালো লাগছে দেখতে। চলো বন্ধুরা, ওইদিকে রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি নিচেই চলে এলাম। আর এইদিকে আমার বর কালকে তোমার ব্লিনকিট থেকে কিছু ডাল অর্ডার করেছিল, আসলে জানো ওইগুলো কালকে রাত্রেই দিয়ে গেছে, কিন্তু রাত্রে যেহেতু আমি অনুরাগকে পড়াচ্ছিলাম, তারপর খেয়ে শুয়ে পড়েছিলাম, তো কালকে রাত্রি আর ওগুলো তোমার রাখা হয়নি। তো আজকে সকাল থেকেই রান্না ছিল, তো রান্নাটা করে নিয়ে তারপর ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে তারপর ওইগুলো রেখে দিলাম। তবে মুগ ডালটা রাখলাম না, মুগ ডালটা আমি ভালো করে ভেজে নেব, কারণ দেখো মুগ ডাল যখনই আমাদের মাসকাবাড়িতে মুগ ডালটা নিয়ে আসে তখনই আমি ভালো করে ভেজে ওটা কাঁচের বয়ামের মধ্যে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিই। আর এইভাবে মুগ ডালটা ভেজে রাখলে রান্নার সময় আমাদের যে তাড়াতাড়ি হয়, তো সেই সময় আর ভাজতে হয় না, আর তাছাড়া এই বর্ষার সময় মুগ ডালে পোকাও লাগে না, তো সেই কারণে আমি মুগ ডালটা যখনই নিয়ে আসে তখনই ওটা ভেজে বয়ামের মধ্যে ভরে দিই। আর ওইদিকে দেখো বন্ধুরা, মুগ ডালটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে এলাম, আর গ্যাসের ফ্লেমটাকেও কম করে দিয়েছি। আর এইদিকে এলাম, জামা প্যান্ট কিছু ছিল সেইগুলো ভালো করে আয়রন করে গুছিয়ে নেব। তো চলো বন্ধুরা, আরও দুজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন, তো তাদের কমেন্টগুলো পড়া হয়নি। নিতুস ফ্যামিলি ব্লগ থেকে কমেন্ট করেছেন, বন্ধু পুরো ভিডিওটা দেখে ভালোবাসা দিয়ে বন্ধু হলাম, অসংখ্য ধন্যবাদ বোন, এইভাবেই পাশে থেকো। লঙ্কার ছোট রান্নাঘর থেকে দিদি কমেন্ট করেছেন, দারুণ হয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদি, তুমিও পাশে থেকো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে মিষ্টি মিষ্টি কমেন্ট করলে আমার মনটা ভীষণ ভালো লাগে। তোমরা আমার পাশে থেকো, আমিও চেষ্টা করব সব সময় তোমাদের পাশে থাকার। তো চলো বন্ধুরা, ওইদিকে মুগ ডালটা ভাজার জন্য আমার কিন্তু এক্সট্রা করে সময় লাগলো না, আমি আয়রন করতে করতেই মুগ ডালটা ভেজে নিলাম। আর এই দেখো মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে রেখে ঠান্ডা করে নেব, কারণ গরম মুগ ডালটা বয়ামের মধ্যে রাখলে সেটা খারাপ হয়ে যাবে। তো এবার নামিয়ে রেখে এটা ভালো করে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, এখন যা গ্যাসের দাম বেড়েছে তাতে এইভাবে কিন্তু মুগ ডালটা ভেজে নিলে আমাদের অনেকটা সুবিধাই হয়, অথচ দেখো ভালোও থাকে। তো চলো এটা পরে বিকালে আমি ঢেলে নেব, কিন্তু এখন আপাতত ঠান্ডা হোক। আর ওইদিকে দেখো কাসুরি মেথিটাও নিয়ে এলাম, এই কাসুরি মেথি পাতাটাও হালকা ড্রাই রোস্ট করে নেব। আসলে যেন কাসুরি মেথি পাতা দিয়ে তরকারি করলে খেতে তো ভীষণ সুন্দর লাগে, তো আমার ছেলেকে মাঝে মাঝে টিফিনে করে দিয়েও ভীষণ পছন্দ করে, তাছাড়া বাড়িতেও ধরো রাতের তরকারিতে আমি ব্যবহার করি, তো সেই কারণে ভেজে রেখে দিলে আমার সুবিধা হয়, তাই যেন হালকা করে ভেজে নিলাম। আর ভেজে তোমার ঠান্ডা করতে দিয়েছিলাম। কাসুরি মেথিটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি জলখাবারটা খেয়ে নিলাম, তারপর জলখাবারটা খেয়ে ওগুলো আমি কাঁচের বয়ামের মধ্যে ভরে দিলাম। আর এইভাবে দেখো মুগ ডালটা ভেজে রাখলে বা কাসুরি মেথি পাতাটা ভেজে রাখলে আমাদের কিন্তু অনেক সুবিধা হয়, তার কারণ দেখো এতে যেমন সময়ও বাঁচে এবং গ্যাসটাও বাঁচে। এখন যা গ্যাসের দাম বেড়েছে তাতে করে আমার মনে হয় এগুলো আগে থেকে ভেজে রাখলে অনেকটাই সুবিধা হয়। তো চলো বন্ধুরা, এবার আমি আর একবার ফ্রেশ হয়ে নেব, কারণ সকাল থেকে বৃষ্টি পড়লেও তোমার এত গরম করছে, এখন তো বৃষ্টি হচ্ছে কিন্তু তা সত্ত্বেও ভীষণ গরম করছে, তাই আর একবার ফ্রেশ হয়ে নেব। আর এদিকে দেখো ফ্রেশ হয়ে ছাদে চলে এলাম, আর আজকে কিছু কাচার ছিল, মানে যেগুলো ধরো ডেলি পরা হয় সেগুলো তো কাচতেই হবে, সেইগুলোই কেচে নিলাম। আর এইদিকে দেখো ছাদে এসে একটা ফুল আমার নজরে এলো, তো সেই ফুলটা তোমাদেরকে আমি সকালে দেখিয়েছিলাম, তো সকালে তখন জানো ফুলটা কুড়ি অবস্থায় ছিল, আর এখন ফুটে গেছে। তাও এসেই মানে ফুলটার দিকে আমার নজর পড়লো, এত ভালো লাগছে ফুলটা দেখে। তো জামা কাপড়গুলো মিলিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে ফুলটা দেখতে। আসলে এই গাছটা আমার কাকি শাশুড়ির গাছ, আর গাছের ডালটা তোমার আমাদের ছাদের এদিকে এসেছে, তো দেখতেও বেশ ভালো লাগছে।
আর ওইদিকে দেখো এখন প্রায় 12:30 মতো বাজছে। তো এবার আমি নিচে গিয়ে রেডি হব, কারণ অনুরাগকে স্কুল থেকে আনতে যেতে হবে, ওর কেমন এক্সাম চলছে জানি না। আর এইদিকে দেখো মেঘের অবস্থা তো একদম ঘন কালো, আর ওইদিকে আমি মিলেওছি অনেকগুলো, তো জানি না ভিজে যাবে নাকি। আর এগুলো ভিজে আছে বলেই মিলে দিয়ে গেলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।